চাচ্ছেন আপনি? এটার দাম চাচ্ছি 1,70,000। 1,70,000 টাকা আপনি দাম চাচ্ছেন? হ্যাঁ, দাম চাচ্ছি। আচ্ছা, এটা কত লিটারের গ্যারান্টি দিবেন? এটা 13 লিটারের গ্যারান্টি দিব। 13 লিটারের গ্যারান্টি দিবেন? প্রথম বিয়ানে 13 লিটার গ্যারান্টি। আচ্ছা, তারপরে এই পাশে এটা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন? এটার দাম চাচ্ছি 1,60,000 টাকা। 1,60,000 টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ। আচ্ছা, দুই বেলা দিয়ে কত দুধ বললেন? দুই বেলা দিয়ে 14 লিটার দোয়াই নেবে। 14 লিটারে আপনি গ্যারান্টি দিবেন? আমি 14 লিটারের গ্যারান্টি দিব। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে এখানে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে? হ্যাঁ, যাচাই বাছাই করে আসে। 14 লিটার দুধ না হলে চলে যাবে, যদি 13 লিটার হয় চলে যাবে। আচ্ছা, আর ওই যে দূর থেকে আসবে ওই বহনটা কে দিবে? বন্ডটা আমি খরচ আমি দিয়ে দেবো। আপনি দিয়ে দিবেন? আমি খরচ আমি দিয়ে দেবো। আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। তারপরে যে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বিল্লাল ডেইরি ফার্মে। এই ফার্ম থেকে মূলত গাভী গরু এবং প্রেগনেন্ট গরু বিক্রি করা হয়। বিল্লাল ভাই এখান বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এই গাভী এবং প্রেগনেন্ট গরু কালেকশন করে এগুলো হাটে বাজারে ওঠায় এবং অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকে। তো আজকের পর্বে আপনাদেরকে সেগুলোই দেখাবো আর এগুলোর দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো। এই ফার্মটির অবস্থান হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের একদম পাশে এই খামারটি অবস্থিত। তো চলুন বিল্লাল ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন। পরিচয়টা, আমার নাম মোহাম্মদ বিল্লাল জোয়ারদার, বাড়ি আমাদের ঈশ্বরদী অরণখোলা, জেলা পাবনা। আচ্ছা, সাথেই একদম হাটের কর্নারেই আপনার বাড়িটা? পশ্চিমে বাসা, সাথেই। আচ্ছা, আপনি তো এখান থেকে গাভী গরু এবং প্রেগনেন্ট গরু বিক্রি করে থাকেন? হ্যাঁ, গাভী গরু প্রেগনেন্ট গরু বিক্রি করে থাকি। এগুলা কি হাটে বাজারে উঠায় বিক্রি করেন? হাটে বাজারে কেউ যদি অনলাইনে নেয় তাকেও দিই। কিন্তু আমাদের কামটাই হচ্ছে হাটে বাজারে বেশি বিক্রি করি। হাটে বিক্রি করার উদ্দেশ্যে বেশি কালেকশন হয়? কালেকশন করি। আচ্ছা, যে অনলাইনে যে গরু বেচার কালেকশন তা করি না, কিন্তু আমরা হাটে বেচারই কালেকশন বেশি করি, যে হাটে বেচবো। এখন ও কবে ভাই নিবে ওই আশায় তো আমরা তো থাকবো না। আচ্ছা, তারপরে আমার অনেক দর্শক রয়েছে যারা হাটে বাজারে গরু কিনতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় দালালের চক্করে পড়তে হয়। সেক্ষেত্রে আপনাদের এখানে যদি আপনাদের সাথে যোগাযোগ করে কেউ গরু নিতে চায় দিতে পারবে? যোগাযোগ করলে আরো ভালো হবে। আমার কাছে আসি স্বয়ং দুই বেলা দুধ দেখে নেবে, যে দুধ যেটুকু বলবো ওটুকু যদি 100 টাকা 1 কেজি দুধ কম হয় গরু লিয়া লাগবে না, থুয়ে চলে যাবে। আচ্ছা, আমি দুধ বলবো 25টা, দুধ দোয়াই দেবো 12 লিটার, তাও বলবো না। আমি যেটুকু আছে গরুর ভিতর ওইটুকুই বলবো, যে দেখে নেবে দুধ দোয়াই দেখে নেবে। গোটার ভাই একটু আমার দুধ আছে দুই বেলা দিয়ে 15 লিটার, সকালে 10 বিকালে 5, আপনি দুই বেলা দুধ দোয়াই নেবেন। আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে? দুধের গ্যারান্টি থাকবে। আর আপনারা যে মানুষ কয় না যে প্রতি ঠকে তো হবেই, কি জন্যে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমি ভালো জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে অবশ্যই। আর যখন একটা গরু আছে দুটা গরু একই রকম, তে চিন্তা করে এই গোটার দাম চাচ্ছে 2 লক্ষ টাকা, এই গোটার দাম চাচ্ছে 1,60,000 টাকা, গরু তো দুটো একই রকম, দেখতে তো একই রকম সেম, কিন্তু ওই যে 1,60,000 দিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু 2 লাখ দিয়ে নিয়ে যাচ্ছে না, কিন্তু ওইটা যা বাড়ির যা ঠিকই যাচ্ছে। আচ্ছা, যে কি জন্য ঠকি যাচ্ছে, ওই যে একই রকম দেখতে, কিন্তু জাত তো আছে দুইটা দুই রকম। হ্যাঁ, দুইটা 2 রকম। মেয়ে তো দুইটা 2 রকম, একটা কালো মেয়ে একটা ফর্সা মেয়ে। ফর্সা মেয়ে মানুষ সাজা গুজে নিয়ে যাবে, কিন্তু কালো মেয়ে নিয়ে যায় না। কি জন্য নিয়ে যায় না? মেয়ে তো একই, এটা কালো এটা ফর্সা, মেয়ে তো শব্দ একই, দুটাই তো মেয়ে। তো ফর্সা মেয়ে সাদা নিয়ে যায়, কালো মেয়ে সাদা নিয়ে যায় না কেন? তাহলে টাকা দিয়ে জিনিস কিনবেন, জীবনে ঠকবেন না। আর যদি টাকা দিয়ে জিনিস না কিনেন তাহলে ঠকতে হবে। আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে যে সস্তায় আর কি বস্তা ভরতে চাই, যে আমি সস্তা পাচ্ছি, হিরি আল্লাহ এগুলোর দাম চাচ্ছে 2 লাখ আর এটার দাম চাচ্ছে 1,60,000, তাহলে আমি এটাই কম বেশি করে নিব, কিন্তু ওটা যে বস্তা ভরে যাচ্ছে। ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকবে। আচ্ছা, তো আপনার এখানে কেমন দুধের গাভীগুলো রাখছেন? এখানে গরু দুধের গাভী আছে 15 থেকে 20 লিটার। 15 থেকে 20 লিটার? হ্যাঁ। আচ্ছা, এগুলো যে গাভীটা নেবে আপনি দুধের গ্যারান্টি দিবেন? দুধের গ্যারান্টি আমার কাছ থেকে দুধ 2 বেলা দোয়াই নেবে, 2 বেলা দহন করে নিতে পারবে। আমি বলতেছি আমার কাছে দুধের গ্যারান্টি আছে, 2 বেলায় দুধ দোয়াই নেবে। আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দাম দর সম্পর্কে আমাদের একটু জানান। শুরুতে 1 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী রাখছেন। এটা কোন জাতের? এটা আছে ফিজিয়ান জাতের, একটু করস আছে, অস্ট্রেলিয়ার একটু করস আছে। ফিজিয়ান জাতের একটা ক্রস? হ্যাঁ, একটু করস আছে। আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স হচ্ছে 10 দিন। আচ্ছা, অনেকে দেখি যে ভিডিও করার আগে দুধ ঠেকায় রাখে, তা আপনি তো বাচ্চা ছেড়ে দিছি। আচ্ছা, এটা দুধ কেমন আছে? এটা 2 বেলা দিয়ে দুধ 14 লিটার দোয়াই নেবে। 14 লিটার আপনি গ্যারান্টি দিবেন 2 বেলা দিয়ে? 14 লিটার আমি গ্যারান্টি দেব। আচ্ছা, শুধু সকালে কেমন দুধ পাওয়া যাবে এটা? সকালবেলা দুধ পাবে হচ্ছে 8 8.5। 8 8.5? হ্যাঁ। আচ্ছা, এটা আমার খাদ্য দেখছেন আওর, আমি কিন্তু কাঁচা ঘাস খাওয়াতে পারি না। আওর খাওয়াচ্ছে? হ্যাঁ, আমি শুকনো আওর, ধানের গুঁড়ি আর
4 করে ভুসি দিই। আচ্ছা, এর তার মানে দানাদার খাদ্য দিলে তো আরো দুধটা বাড়তে হবে, দুধ আরো বাড়বে, কিন্তু আমি দানাদার খাবার দিই না। কি জন্য দানাদার খাবার দিই না? আমরা দানাদার খাবার দিই আমরা কোনোদিন ব্যাপারীরা লাভ হবে না। আচ্ছা, কি জন্য? এটার ভিতরে দুধ আমি 1.5 নিব, আমি অটটুকুই আমি বিক্রি করে দিতে পারবো। কি জন্য? আমি এখন ধরেন যদি দানাদার খাবার দিই, হ্যাঁ, তাহলে আমার এই গরুটা এখন মোটা তাজা হয়ে যাবে, তাহলে আমি গরুটা বিক্রি করতে পারবো না। আচ্ছা, তো এটা যদি কোনো দর্শক নিতে চায় দানাদার খাদ্য দিলে অবশ্যই দুধটা একটু বাড়তে হবে। এটা দুধ তো বাড়বে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। চিন্তা করতে এই গরুটার 16-17 লিটার দুধ আসবে দানাদার খাবার। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত নম্বর বিয়ানের? এটা হচ্ছে 2য় নাম্বার বিয়ান। 2য় নম্বর বিয়ান। হ্যাঁ। আচ্ছা, কয় দাঁতের হয়েছে গরুটা? এটা 6 দাঁত। 6 দাঁতের। আচ্ছা, এটা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন? এটার দাম চাচ্ছি 1,60,000 টাকা। 1,60,000 টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ। আচ্ছা, 2 বেলা দিয়ে কত দুধ বললেন? 2 বেলা দিয়ে 14 লিটার দুয়াই নেবে। 14 লিটারে আপনি গ্যারান্টি দিবেন? আমি 14 লিটারের গ্যারান্টি দিব। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে এখানে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে? হ্যাঁ, যাচাই বাছাই করে আসে। 14 লিটার দুধ না হলে চলে যাবে, যদি 13 লিটার হয় চলে যাবে। আচ্ছা, আর ওই যে দূর থেকে আসবে ওই বহনটা কে দিবে? বন্ডটা আমি খরচ আমি দিয়ে দেবো। আপনি দিয়ে দিবেন? আমি খরচ আমি দিয়ে দেবো। আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। তারপরে যে 2য় নম্বরে খুব সুন্দর একটা কালারের গরু রাখছেন, সাদা কালো একটা ফিজিয়ান মনে হচ্ছে। 4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান বকন বাচ্চার সাথে আল্লাহ পাক দিছেও, বাচ্চাটুকু দিছে বকনা বাচ্চা? হ্যাঁ, বকনা বাচ্চা। একবার ফিজিয়ান জাতের, গরুটাও ফিজিয়ান, বাচ্চাটাও ফিজিয়ান জাতের। এটার 4 দাঁত বয়স? হ্যাঁ, 4 দাঁত। এটা কি প্রথম বিয়ান? হ্যাঁ, প্রথম বিয়ান। আচ্ছা, প্রথম লেট্টুসিয়ান। এটা দুধ কেমন পাচ্ছেন? এটা দুধ পাচ্ছি 2 বেলা দিয়ে 13 লিটার। 2 বেলা দিয়ে 13 লিটার পাচ্ছেন? 13 লিটার দুধ পাচ্ছি। আচ্ছা, এইগুলো থেকে তো আরো 2য় 3য় লেট্টুসিয়ান আরো বাড়বে দুধ? একটু বাড়বে। আচ্ছা, কিন্তু বাচ্চাটাকে আমি দুধ একটু খাওয়াচ্ছি, বাচ্চাটাকে তো বানাতে হবে। একটা লোক কিন্তু বাচ্চার উপরে বেশি আরো পছন্দ করে। এটা তাদের যে বাচ্চাটুকুদের দিতে, এর একটা তো ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ আছে, বাচ্চাটুকুর ভবিষ্যৎ আছে অবশ্যই। এই বকন বাচ্চাটা যদি দুধ ছাড়তে এর মাস সমান হয়ে যাবে, এই বাচ্চাটা কিনা লাগবে হচ্ছে 1 লক্ষ টাকা দিয়ে। অবশ্যই। যারা নতুন খামার করতে চায় অবশ্যই দুধের গরু দিয়ে খামার করাটা মানে খামার করার দরকার, কিন্তু আবার হচ্ছে বকনা বাচ্চা নিতে হবে সাথে, 1-2টা করে যদি বকনা বাচ্চা লাই, ওটার ওর জাতটা থেকে যাবে বাসায়। আচ্ছা, মার পার্সেন্টেজের থেকে তো এটার পার্সেন্টেজ আরো ভালো হবে। হ্যাঁ, পার্সেন্ট আর বেশি এটার পার্সেন্ট। হ্যাঁ, মার বকনের পার্সেন্টটা বেশি, আরো ভালো পার্সেন্ট আছে। ভালো পার্সেন্ট আছে। আচ্ছা, তো এই গাবিটার কেমন দাম চাচ্ছেন আপনি? এটার দাম চাচ্ছি 1,70,000। 1,70,000 টাকা আপনি দাম চাচ্ছেন? হ্যাঁ, দাম চাচ্ছি। আচ্ছা, এটা কত লিটারের গ্যারান্টি দিবেন? এটা 13 লিটারের গ্যারান্টি দেব। 13 লিটারের গ্যারান্টি দিবেন? প্রথম বিয়ানে 13 লিটার গ্যারান্টি। আচ্ছা, তারপরে এই পাশে কালো রঙের একটা গরু রাখছেন? হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রেলিয়া জার্সি গরু, প্রেগনেন্ট। অস্ট্রেলিয়া জার্সি? হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া জার্সি। আচ্ছা, প্রেগনেন্ট এটা? হ্যাঁ, এটা প্রেগনেন্ট। কত মাসের? এটা 8 মাসের প্রেগনেন্ট। 8 মাসের প্রেগনেন্ট হয়েছে। আচ্ছা, এটা প্রথম বিয়ান। প্রথম বিয়ান এটাই? হ্যাঁ। দাঁতে কয়টা? এটা 2 দাঁত। 2 দাঁত ভাঙছে? হ্যাঁ। আচ্ছা, তো এই গরুটা আপনি কেমন দাম চাচ্ছেন? এগোটার দাম চাচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ। দরদামের সুযোগ আছে? হ্যাঁ, দরদামের কিছু সুযোগ আছে। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা সাদা কালো একটা গরু রাখছেন? এটা অস্ট্রেলিয়া গরু, এটা প্রেগনেন্ট। এটাও প্রেগনেন্ট? হ্যাঁ। আচ্ছা, এটা 8.5 মাস চলছে। 8.5 মাস চলতেছে? হ্যাঁ। আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? হ্যাঁ, এটা পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা, তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন? এগোটার দাম চাচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা আপনি দাম চাচ্ছেন? এর মাঝেও দরদাম করার সুযোগ থাকবে? করার সুযোগ আছে। আচ্ছা, তারপরে এই পাশে সাদা কালো আরেকটা গরু রাখছেন? হ্যাঁ, এটাও 2 দাঁত, প্রথম বিয়ান। প্রথম বিয়ান? হ্যাঁ। এটাও 2 দাঁতের? আচ্ছা, মাশাআল্লাহ, খুব বড় সরো গাবি দেখতেছি। বড়সড়, খুব ঠান্ডা গাবি। আচ্ছা, এটা কত মাসের প্রেগনেন্ট? এটা আছে 8 মাসের প্রেগনেন্ট। 8 মাসের প্রেগনেন্ট? হ্যাঁ। আচ্ছা, এটা 1.5-2 মাসের মধ্যে বাচ্চা দিবে? হ্যাঁ, 1-1.5 মাসের ভিতরে বাচ্চা দিবে। 1-1.5 মাসের মধ্যে বাচ্চা দিবে। আচ্ছা, এগুলা তো দুধের রেকর্ড আসলে বলা যাবে না, এগুলা মানে হ্যাঁ, না, এটা জাতমান দেখে বুঝে শুনে কিনতে হবে। দেখে শুনে বুঝে শুনে কিনতে হবে, কিন্তু এগোটার আমি আশা করতেছি 2 বেলা দিয়ে 16 লিটার দুধ আসবে। এটা আশা করতেছেন আর হ্যাঁ, কি? আল্লাহ পাক, দেয়ার মালিক তো আল্লাহ পাক। হ্যাঁ, জাতমান দেখে। হ্যাঁ, আমরা কিন্তু খালি বলে দিই যে এটা গাই গরুর, কয় লোকে কয় যে মুখে দুধ, কিন্তু আমি মনে করি গাই গরুর মুখে দুধ না, গাই গরুর কিসের মুখে দুধ? তাহলে তো মিশাল পাল খালে তো মিশাল পালের দুধ হইতো। অবশ্যই। গাই গরুর দুধ আল্লাহ পাক দেয়, দুধ দেওয়ার মালিক সে। এটা নিয়ে যায় কি করতে হবে? আমরা খেজমত করব, আল্লাহ পাকের কাছে বলবো, আল্লাহ পাক তোমার এর ভিতরে আমার একটু রহমতটা বেশি করে দিও। এটাই আমরা বলি না, কিন্তু আমরা কি বলি যে জান ইনশাল্লাহ হবে। আরে হবে, কবে হবে?
দেওয়ার মালিক তো সে, তে বলে দিতে হবে না যে দুধ যেটা আল্লাহ পাক দেয় আপনার কপালে খুব ভালো হবে। আচ্ছা, এটা আসলে ভাগ্যের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, ভাগ্যের উপরে, সব জিনিসই ভাগ্যের উপর ডিপেন্ড করে। কেউ 200 দেখে নিজের 10 হয়, 10 দেখে নিজের 200 হয়। দুধ কিন্তু কপাল। আচ্ছা, দুধ মেন হচ্ছে কপাল। আল্লাহ পাকের পুরো বিশ্বাস করতে হবে বেশি, যে দুধ আল্লাহ পাক তুমি এর ভিত্তিতে রহমতটা বেশি করে দিবা। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বিক্রির জন্য? এটার দাম চাচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা আপনি দাম চাচ্ছেন? হ্যাঁ। আচ্ছা, দরদামের সুযোগ আছে? হ্যাঁ, দরদামের সুযোগ আছে। আচ্ছা, তারপরে এই পাশে মাশাআল্লাহ খুব বড় সড়ো একটা গাভী দেখতেছি, এটা কোন জাতের? এটা হচ্ছে জার্সি জাতের গাভী। জার্সি জাতের একটা গাভী। হ্যাঁ। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা হচ্ছে 6 দাঁতের, বকন বাচ্চা আছে সাথে। কত নম্বর বিয়ান? এটা দ্বিতীয় নাম্বার বিয়ান। দ্বিতীয় নম্বর বিয়ান। হ্যাঁ। আচ্ছা, বকনা বাচ্চা? হ্যাঁ, বকনা বাচ্চা। আচ্ছা, এটা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন? এটা বাচ্চা সহ দাম চাচ্ছে 1,70,000 টাকা। 1,70,000 টাকা। হ্যাঁ। দুধের গ্যারান্টি কতটুকু এটা দুই দেবেন? বেলা দিয়ে দুধ দোয়া নেবে 18 লিটার। 2 বেলা দিয়ে 18 লিটার। হ্যাঁ, 18 লিটার দোয়া নেবে। আচ্ছা, তা আপনার কালেকশনে এই গরুগুলোই ছিল হ্যাঁ, আজকে? আমার কাছে এই গরুগুলোই ছিল কালেকশন। আচ্ছা, তো আমার কোনো দর্শক যদি নিতে চায় কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে ফোনে যোগাযোগ করবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো। হ্যাঁ, 01704 24 11 18। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে? হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে। আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো থাকো।